আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মুন্তাসির মাহবুব, ইএনটি স্পেশালিস্ট অ্যান্ড হেড নেক সার্জন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নাক ডাকা নিয়ে তৈরি ভিডিও সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে নাক ডাকা রোগের সাইড এফেক্ট এবং কমপ্লিকেশন কী হতে পারে তা নিয়ে। নাক ডাকা আপাত দৃষ্টিতে কোনো জটিল সমস্যা বলে মনে না হলেও এর কারণে কিন্তু অনেক শর্ট টার্ম এবং লং টার্ম সমস্যা হতে পারে আমার মতে। তাই আপনাদের সবারই এই জিনিসগুলো সম্পর্কে ধারণা থাকা উচিত, যাতে এগুলো থেকে আপনারা দূরে থাকতে পারেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আসে ঘুম ভালো না হওয়া। শর্ট টার্ম সমস্যাগুলোর মধ্যে যেটা খুব কমনলি হয় তা হলো ঘুম ভালো না হওয়া। অনেকের মধ্যে এই ধারণাটি আছে যে কেউ নাক ডেকে ঘুমাচ্ছে মানে হলো অনেক ভালো ঘুমাচ্ছে বা গভীরভাবে ঘুমাচ্ছে। এটি কিন্তু সত্যি নয়। নাক ডাকার কারণে ঘুমানোর সময় আমাদের শরীরে এবং মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কমে যায়, ফলে ঘুম ভালো হয় না, ঘুম কিছুক্ষণ পর পর ভেঙে যায় বা হালকা হয়ে যায়। এ কারণে ঘুম থেকে ওঠার পর যেমন ফ্রেশ লাগার কথা তেমনটি কিন্তু আর লাগে না। এরপর আসে দিনের বেলা ঘুম পাওয়া। রাতের বেলা ঘুম ভালো না হবার কারণে এ ধরনের মানুষেরা একটু ফাঁকা পেলেই দিনের বেলা ঝিমাতে শুরু করেন। হয়তো দেখা গেল যে কাজের ফাঁকে একটু চেয়ারে বসার সুযোগ পেয়েছেন, অমনি দেখা যাবে মাথা হেলিয়ে দিয়ে দিবানিদ্রা শুরু করে দিয়েছেন। বিশেষ করে যারা গাড়ি চালান বা বাইক চালান তারা কিন্তু এই সমস্যার জন্য সড়ক দুর্ঘটনায় পড়ার অনেক ঝুঁকিতে থাকেন। চোখে ঘুম নিয়ে গাড়ি চালানোর জন্য তারা নিজেরা যেমন বিপদে পড়তে পারেন, ঠিক তেমনি রাস্তায় অন্যদের জন্য কিন্তু বিপদ ডেকে আনতে পারেন। এ কারণে যাদের অনেক বেশি নাক ডাকার অভ্যাস রয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্সও দেওয়া হয় না। আর এভাবে দিনের বেলা একটু একটু করে ঘুমানোর জন্য রাতের বেলাও দেখা যায় যে তাদের কিন্তু ভালো ঘুম ধরতে চায় না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক দিতে এবং শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা ভবিষ্যতে আরও দেখতে চান তবে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মানসিক সমস্যা এবং দাম্পত্য কলহ। ঘুম ভালো হওয়াটা কিন্তু একটি তরতাজা শরীর এবং ফুরফুরে মনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নাক ডাকা থেকে ভালো ঘুম না হওয়ার কারণে সকালবেলা থেকেই শরীর ক্লান্ত লাগতে থাকে। কোনো কাজে ভালোভাবে কনসেন্ট্রেশন দিয়েও কিন্তু করা যায় না। মেজাজ খিটখিটে হয়ে থাকে, মানুষ সহজেই রেগে যায়। এ ধরনের মানুষেরা তাদের সাবঅর্ডিনেটদের সাথে খারাপ ব্যবহার করে এবং তাদের স্পাউসদের সাথেও বেশি বেশি ঝগড়া করে। রাতের বেলা যারা অনেক জোরে নাক ডাকেন তাদের স্পাউসরা কিন্তু ভালোভাবেও ঘুমাতে পারেন না। এ কারণে দিনের পর দিন, মাসের পর মাস এমন হবার কারণে নাক ডাকা রোগীদের স্পাউসরা কিন্তু বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যায় ভুগতে থাকেন এবং সংসার জীবনেও দাম্পত্য কলহ লেগেই থাকে। ব্লাড সুগারের সমস্যা, ডায়াবেটিস এবং মেটাবলিক সিনড্রোম। নাক ডাকার কারণে শরীরের স্ট্রেসের পরিমাণ বাড়ে। স্ট্রেস বাড়ার কারণে আমাদের শরীরে কর্টিসল নামক একটি হরমোনের মাত্রা বেড়ে যায়। তখন আমাদের শরীরে ইনসুলিন ভালোভাবে তৈরি হয় না এবং তৈরি হওয়া ইনসুলিনও ভালোভাবে কাজ করতে পারে না। এ কারণে তখন আমাদের ব্লাড সুগারের লেভেল অ্যাবনর্মাল হয়ে পড়ে। এই সমস্যা থেকে একসময় ইনসুলিন রেজিস্ট্যান্স এবং তারপর হয় ডায়াবেটিস। ডায়াবেটিসের পাশাপাশি মেটাবলিক সিনড্রোমের অন্য যে সকল বৈশিষ্ট্য থাকে, যেমন রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া, ফ্যাটি লিভার হওয়া, পেট ও কোমর মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাও কিন্তু নাক ডাকা রোগীদের মধ্যে অনেক বেশি পরিমাণে দেখা যায়। উচ্চ রক্তচাপ এবং হার্টের সমস্যা। আমরা আগেই বলেছি যে নাক ডাকা সমস্যার কারণে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কমে যায়। তখন মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করার জন্য হঠাৎ করে রক্তচাপ বেড়ে যায় এবং এভাবে রক্তচাপ বাড়ার কারণে আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপরে চাপ পড়ে। বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে যে যেসব রোগীদের নাক ডাকার সমস্যা থাকে তাদের বেশিরভাগই উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন। যাদের নাক ডাকার সমস্যাটা প্রকট এবং নাক ডাকতে ডাকতে হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায় তাদের মধ্যে কিন্তু হার্ট অ্যাটাক, ব্রেইন স্ট্রোক, হার্ট ব্লক, এরিথমিয়া বা অনিয়মিত হার্টবিটেরও সমস্যা দেখা দিতে পারে। এরকমও দেখা গিয়েছে যে ঘুমের মধ্যে নাক ডাকতে ডাকতে হার্ট অ্যাটাক বা ব্রেইন স্ট্রোক করে অনেক রোগী মারাও গিয়েছেন। বিশেষ করে যাদের অলরেডি হার্টের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু নাক ডাকা খুবই বিপজ্জনক এবং তাদের মধ্যে এ ধরনের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনাও কিন্তু অন্যদের চেয়ে অনেক বেশি। এ কারণে আপনাদের যদি হার্টের সমস্যা এবং নাক ডাকার সমস্যা দুটোই থেকে থাকে তাহলে আপনাদেরকে জরুরিভাবে দুটো রোগেরই কিন্তু চিকিৎসা করিয়ে নিতে হবে। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে নাক ডাকা এই জিনিসটাকে আমরা অনেকে অনেক ছোট সমস্যা মনে করলেও এ থেকে কিন্তু এমন অনেক ধরনের সমস্যা হতে পারে যা থেকে আপনাদের জীবন পর্যন্ত বিপন্ন হয়ে পড়তে পারে। এ কারণে আপনাদের উচিত হবে নাক ডাকার সমস্যার প্রতিরোধ করা এবং সময় মতো নাক ডাকার উপযুক্ত চিকিৎসা নেওয়া, যাতে এ ধরনের কমপ্লিকেশন থেকে আপনারা নিজেদের বাঁচাতে পারেন। এবং সেটা আপনারা কিভাবে করতে পারেন তা নিয়ে আমি আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক দিতে এবং শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও যদি আপনারা ভবিষ্যতে আরও দেখতে চান তবে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।